হ্যালো বিউটিফুল পিপল, চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ টয়েস ভিডিও নিয়ে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেহিকলসগুলো আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো চলো আমরা আজকে এক এক করে তোমাদেরকে এগুলো ইন্ট্রোডিউস করিয়ে দিব এবং তোমাদেরকে চালিয়ে দেখাবো এগুলো কত স্পিডে চলে এবং বিস্তারিত জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটি আমরা শুরু করে দিই। প্রথমে আমরা এইখান থেকে শুরু করি, এক এক করে একটি একটি করে কার্স আমি বের করব আর তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। এটি হচ্ছে একটি স্কুল বাস, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে হলুদ রঙের খুবই সুন্দর একটি বাস এটি। তো এটি আমরা এখন চালাবো। তো এটি আমরা তোমাদেরকে চালিয়ে দেখিয়ে ফেললাম, এটি পার্কিং করে ফেললাম। এরপর এখান থেকে এটা বের করা যাক। এটি হচ্ছে একটি জিপ কার। বন্ধুরা এটি আমরা চালিয়ে ফেললাম। তারপর এইটি বের করা যাক। এটি হচ্ছে একটি বাম্পার কার। ওয়াও! তারপর চলো পিছনে যাই, পিছনের দিকে আরো ভেহিকলস আছে, ওগুলো চালানো যাক। তারপর এইখান থেকে আরো টয়েস আছে, সেগুলো বের করা যাক। এইটি আমরা চালাই। এটি হচ্ছে একটি পুলিশ কার। তো তারপর এইখান থেকে এইটি বের করি।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।